সুপ্রিয় দর্শক, চট্টগ্রামের বুকে গতকাল ঘটে গেছে এক অত্যন্ত হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা। চট্টগ্রামের মিরসরাইয়ে ট্রেনের ধাক্কায় ১১ জন বন্ধু নিহত হয়েছেন। যদিও কোনো কোনো গণমাধ্যমে বলা হচ্ছে যে ১২ জন, এবং ইনসেটে আপনারা তাদের ছবি দেখতে পাচ্ছেন। গতকাল তারা মিরসরাইয়ে ঘুরতে গিয়েছিলেন এবং সেখান থেকে ফেরার পথে তাদের যে বহনকারী মাইক্রোবাসটি রয়েছে সেটি যখন রেললাইনের উপরে উঠে যায়, তখন ঢাকা থেকে চট্টগ্রামগামী প্রভাতী এক্সপ্রেস কিন্তু তাদেরকে একদম ধুমড়ে মুচড়ে ১ কিলোমিটার দূরে নিয়ে ফেলে দেয় এবং ঘটনাস্থলেই ১১ জন নিহত হয়। এবং কিছু কিছু গণমাধ্যম বলছে যে পরবর্তীতে আরও একজন নিহত হয়, অর্থাৎ ১২ জন নিহত হয় এবং ২ জন অক্ষত অবস্থায় রয়েছেন। তো তাদের যে নামাজের জানাজা এটি কিছুক্ষণ আগেই হাটহাজারীতে সম্পন্ন হয়েছে এবং এই প্রত্যেকের বাড়ি হাটহাজারী উপজেলায় এবং তারা প্রত্যেকেই আলাদা আলাদা পরিবারের সন্তান। তো এই মুহূর্তে সেই পরিবারগুলোতে কিন্তু শোকের ছায়া বিরাজ করছে এবং তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না যে এত অল্প বয়সে তাদের প্রিয় সন্তান, তাদের প্রিয় পরিবারের সদস্য এভাবে না ফেরার দেশে চলে যাবে। তো আমরা কোথাও কোথাও দেখছি যে মাইক্রোবাসের চালক কিন্তু গাড়িটিকে রেললাইনের উপরে নিয়ে গিয়েছিলেন সেই সিগন্যাল অমান্য করে। আবার কেউ কেউ বলছেন যে সেখানে গেটম্যান ছিল না। তবে যাই হোক না কেন, এইভাবে আসলে এই তরুণদের প্রাণ এইভাবে অকালে ঝরে যাওয়া কোনোভাবেই আসলে এটি প্রত্যাশিত নয়। আমরা সবসময় আমাদের চলার পথে সতর্ক থাকব, সচেতন থাকব এবং সবসময় আমরা পরিবারের কথা স্মরণ রাখব। আশা করি এই পরিবারগুলো তাদের এই যে কষ্ট আছে সেটি আসলে বহন করে নিতে হবে। আসলে আর কিছু করার নেই। ধন্যবাদ সবাইকে।